তো বন্ধুরা, এর আগে ভিডিওতে আমি দেখেছিলাম যে আমি এই বক্সটিকে কিনে নিয়ে এসে বাড়িতে আনবক্সিং করছিলাম, কিন্তু আনবক্সিং করার পরে আমি এর ভেতরে যে কাজটা আছে, যে এই বক্সের মধ্যে কি কি কাজ আছে সেগুলো আমি আপনাদের ভালো করে সেই সময় বলিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো তাই। কিন্তু আজকে আমি বলছি, তো এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, আশা করছি খুব ভালো লাগবে। আর এই ভিডিওর মধ্যে ফুল ডিটেলসে আমি এর রিভিউ দেবো, আর এই বক্সটি কেমন আর কোথায় কোথায় কী সব সিস্টেম আছে সব দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে এই বক্স থেকে বার করলাম একটা মাইক্রোফোন, তার সাথে মাইক্রোফোনের একটি তার যেটা নিচে রেখেছি, আর দেখতে পাচ্ছেন একটি অক্স কেবেল আর একটা হচ্ছে চার্জিং পয়েন্টের কেবেল। তো এই তিনটে নিয়ে আমি এক জায়গায় রেখে এবার এই বক্সটির ভেতরে যে কী কী কাজ আছে সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা হোক আমার এই ভিডিওটি। তো বন্ধুরা, এখন এই বক্সটি দেখতে পাচ্ছেন, এই বক্সটি চালাচ্ছি। এখন চালানোর পরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, সুইচ এখানে দেখতে পাচ্ছেন, এটাকে অন করলাম। অন করলে একটা সাউন্ড হবে গুম করে, আর তারপরে আর আমার চিপ তো ব্লুটুথ মোড এখানে খুললাম। এটা মেনুতে টিপলে ব্লুটুথ চিপ এর গান চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাইটিং চেঞ্জ করা হয়ে যাবে। লাইট এখানে যতবার টিপবেন একটা করে চেঞ্জ হবে। এবারে বন্ধুরা, লাইটটা যদি অফ করে দেন কিছুক্ষণ ধরে থাকতে হবে চেপে, অফ হয়ে গেল। আর যদি চালাতে হয় তাহলে একবার টিপলেই চলবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে মাইনাস, এখানে প্লাস আছে জোরে আসতে দেওয়ার। তারপরে এখানে ইকো সিস্টেম আছে। তারপরে এইখানে রিভাইস বাটন, প্লে বাটন, সাইড আছে গানের চেঞ্জ করার আগে পিছে। আর মেনু তো বললাম। আর এখানে টুইস্ট, এটা একটা কাজ আছে। তো বন্ধুরা, কেমন লাগছে বক্সটি দেখুন। আর এখানে ব্লুটুথের ইকো চেঞ্জ করলে এখানে 1, 2, 5 পর্যন্ত ইকো চেঞ্জ করার অপশান আছে। তো দেখাবো একটু পরে সেটা। আর এইখানে দেখুন বন্ধুরা, পেছন দিকটা দেখাচ্ছি। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চার্জ দেওয়া যাবে। আর চার্জ দেওয়ার জায়গাটা, এটা ইউএসবি পোর্ট লাগানোর একটা চিপ লাগানোর জায়গা। আর এটা হচ্ছে পাওয়ার অন অফের বাটন। আর এটা হচ্ছে লাইন, যেটি আর একটা তার দিয়েছে, যেই তারটা দিয়ে ছোটো ফোনের মাধ্যম দিয়ে আর এই ফোনে এই তারটা যোগাযোগ করে ছোটো ফোন থেকে গান চালানো যাবে সেইটা। আর এইখানে দুটো আর এইখানে দুটো দিয়েছে তার, একটা মাইকের সাথে দিয়েছে আর একটা তার এক্সট্রা দিয়েছে, মানে মাইকের সাথে আর একটা তার লাগানো যাবে, সেই জন্য আর একটা ঘর আছে, দুটোতে গান চালানো যাবে। তো সেরকম সিস্টেম এতে দিয়েছে। তো দুটো মাইক ইউজ করার জন্য এটি করেছে। একটা কিন্তু মাইক দিয়েছে, একটা তার দিয়েছে। আর একটা মাইক যদি আপনার থাকে, তার থাকে, তাহলে সেইটা দিয়ে আর একটা মাইক ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, দেখে দিলাম পেছন দিকটা। এবারে বন্ধুরা, গানের ইকোটা কেমন দেখাচ্ছি দেখুন বন্ধুরা। চালাচ্ছি, মেনু করলে ব্লুটুথ অফ হয়ে যাবে। TF card mode. ভুলবো না যেন কিছুতে ও গো নিরুপমা, করিও ক্ষমা তোমাকে আমার ধরণী করিতে, আমার মনে দোসর করিতে পারিলাম না, জোরটা এটা পারিলাম না তো কিছুতে নিরুপমা। Saregama Karva Mini Bengali Legends. তো বন্ধুরা, ব্লুটুথ অন করে দেখাচ্ছি কি নামে আসছে আমার মোবাইলে, আর আপনাদেরও দেখে নিন। তো বন্ধুরা, ব্লুটুথ অন করছি, তার জন্য একটা ফোন নিয়ে এসেছি। এবারে এইখানে ব্লুটুথ অন করছি, ব্লুটুথ ওখানে অন করা হয়ে গেছে অলরেডি। আর এইখানে এই নামে কানেক্ট হয়েছে, পার্টিপাল 195 যেটি বলেছিলাম বুটের, আর এতে কানেক্ট হয়ে গেছে।
তো বন্ধুরা, আমি তেমন গান গাইতে পারি না, তবুও আমি আপনাদের একটু বক্সে সাউন্ড শোনার জন্য কিছু গান গিয়ে শোনাবো। তো শুনুন, দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমার ইউটিউবে অনেক গান ছাড়া আছে, আর ডেলি মাঝে মাঝে প্রায় ছাড়তেও থাকি গান টুকটাক, তো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা চলুন দেখাচ্ছি একটা গান গিয়ে এই ভিডিওর মধ্যে। এত কাছে রয়েছো তুমি, কাছে তোমাকে চাই, তুমি ছাড়া এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে চাই, তুমি ছাড়া আমি কি তোমাকে ছেড়ে এখন কথা থাকতে পারি, বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে আমাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন আমার মাইলে বিশ্ব চ্যানেলটিতে। আর একটা ছোট্ট কমেন্ট অবশ্যই করে যাবেন, তাহলে আমি খুব খুশি পাবো। আর আমার ফেসবুকে দেখতে সেখানে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর সাথে খুব শীঘ্রই আমি আসছি আবার একটা চমকদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য